ছোট্ট এই ডিভাইসটি আমি 130 টাকায় কিনেছিলাম। মূলত এটি একটি ডোর সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম। দরজা কিংবা জানালা খুললেই এটার মাধ্যমে টের পাওয়া যায়। যতই নিঃশব্দে খোলা হোক, লাউড সাউন্ডে বোঝা যায় খুব সহজে। মূলত অ্যান্টি থেফট বা ডোর সিকিউরিটি ডিভাইস এটা। বাসা কিংবা রুমে চোর বা অনাকাঙ্ক্ষিত প্রবেশ বুঝতে বেশ কাজের হতে পারে এই ডিভাইসটি। আজকের ভিডিওতে ছোট্ট এই ডিভাইস বিষয়ে আমরা জানব। দেখব এটার অ্যালার্ম সিস্টেম কিভাবে কাজ করে, কি আছে ভেতরে এবং কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা যায়। ঠিক এই অবস্থায় ডিভাইসটি আমার হাতে এসেছে, যার প্যাকেজিং খুবই সাধারণ। বাইরে থেকেই দেখা যায় কি আছে প্যাকেজ কন্টেন্ট। এটা অবশ্যই চাইনিজ একটি প্রোডাক্ট, নির্দিষ্ট কোনো ব্র্যান্ডের নয়। প্যাকেটের কর্নারে একটি মডেল নম্বর লেখা আছে। এটার মডেল বলা হয় JD188। এরপর এপাশে লেখা আছে এটা ওয়্যারলেস ডিভাইস। আর শুরুতেই বলেছিলাম এটি একটি অ্যালার্ম সিস্টেম। দরজা, জানালা, ক্যাবিনেট কিংবা যে কোনো ডোর সিস্টেমে সিকিউরিটি ডিভাইস বা অ্যালার্ম সিস্টেম হিসেবে এটা ব্যবহার করা যায়। এটা কিভাবে সেট করতে হয় আমরা অবশ্যই দেখব। তার আগে দেখে নেব ডিভাইসটির ওভারভিউ। এটার প্যাকেজিংয়ে আলাদা কোনো ইউজার গাইড নেই। প্যাকেটের পেছনে দরকারি ইনস্ট্রাকশন সহ লেখা আছে অন্যান্য সকল তথ্য। চলুন এবার প্যাকেট খুলি, দেখি কেমন এই ডিভাইস। দুটি আলাদা পার্ট আকারে এই হলো ডিভাইসটির ফুল সেটআপ। দেখলাম ছোট্ট এই অ্যালার্ম সিস্টেমটির ওয়ার্কিং প্রিন্সিপাল খুবই সিম্পল। এটাই হলো মূলত ডিভাইসটির মেইন ইউনিট। মূলত অ্যালার্ম হিসেবে কাজ করে এই অংশটি। সামনের এই অংশটি থেকে পাওয়া যায় এটার অ্যালার্ম সাউন্ড। সাথে সেন্সর হিসেবে কাজ করা ছোট্ট এই অংশ। পুরো সিস্টেমটি সেটআপ করতে এই দুটি পার্ট অবশ্যই পাশাপাশি রেখে সেট করতে হয়। দুটি অংশ এভাবে পাশাপাশি রাখলে কোনো প্রকার অ্যালার্ম বাজবে না, কিন্তু যখনই সেন্সর ইউনিটটি একটু দূরে সরে যাবে সাথে সাথেই বাজতে থাকবে হাই ফ্রিকোয়েন্সি লাউড সাউন্ড। এটার কর্কশ বিপ সাউন্ড এতটাই জোরালো যা শুনতে পাওয়া যায় বহু দূর থেকেও। অ্যালার্ম ইউনিটে সাউন্ড অন বা অফ রাখার ব্যবস্থা আছে। এজন্য মেইন ডিভাইসের বাম পাশে রয়েছে ছোট্ট একটি পাওয়ার সুইচ। এই সুইচের মাধ্যমে এটা অন বা অফ করা যায়। ডিভাইসটি অ্যাক্টিভ করতে দুটি ব্যাটারি দরকার হয়। ব্যাটারি ইনস্টল করার জন্য ফ্রন্ট সাইডে এখানে আছে একটি ব্যাটারি চেম্বার। দুটি AAA সাইজের ব্যাটারি এখানে বসাতে হয়। চলুন টেস্ট করব ব্যাটারি বসিয়ে। ব্যাটারি ইনস্টল হলে পাওয়ার অন করব। দেখুন অন করা মাত্রই শুরু হয়ে গেছে লাউড অ্যালার্ম। সেন্সর ইউনিট কাছে না থাকলে এভাবেই অ্যালার্ম বাজতে থাকবে। এরপর সেন্সরটি এভাবে পাশে রাখা হলেই সাউন্ড অফ হয়ে ডিভাইসটি থাকে স্ট্যান্ড বাই অবস্থায়। মূলত এভাবেই কাজ করে ছোট্ট এই অ্যালার্ম সিস্টেম। যে কোনো ডোর সিস্টেমে এটা সেট করা যায়। হতে পারে মেইন গেট, ঘরের দরজা কিংবা জানালা, আলমারি, ক্যাবিনেট কিংবা অন্য যে কোনো ডোর সিস্টেম। যে কোনো দরজা এবং ফ্রেমের দুই অংশে সিস্টেমটির দুই অংশ সেট করতে হয়। ফ্রেম এবং ডোর অংশে আটকে রাখতে দুটোরই পেছনে দেয়া আছে শক্ত আঠা। একটি দরজা সেট করে দেখব ডিভাইসটি কেমন কাজ করে। এজন্য মেইন ইউনিট বা অ্যালার্ম সিস্টেমটি সেট করব একটি ফ্রেমের মধ্যে। এরপর সেন্সর ইউনিটটি বসাবো দরজার গায়ে। ডিভাইস এবং সেন্সরের মধ্যে দূরত্ব বেশি রাখা যাবে না, সর্বোচ্চ চেষ্টা করতে হবে যথাসম্ভব কাছাকাছি রাখতে। দেখুন দরজা খোলা মাত্রই শুরু হয়ে গেছে লাউড অ্যালার্ম। এভাবেই দরজা বা জানালা খোলা মাত্রই টের পাওয়া যায় অ্যালার্ম সিস্টেমটির মাধ্যমে। যতক্ষণ খোলা থাকবে কন্টিনিউয়াসলি বাজতে থাকবে লাউড অ্যালার্ম। মূলত এই ছিল ডিভাইসটির সেটআপ প্রসেস। আপনারা দেখতে পেলেন কত সহজ এটার সেটআপ পদ্ধতি। দিনের বেলা প্রয়োজন না হলে এটা অফ করে রাখা যায়। এরপর যখনই সিকিউরিটি বা প্রাইভেসির প্রয়োজন হবে অন করে রাখা যাবে যে কোনো সময়ে। চলুন এবার ডিভাইসটি খুলে দেখব কিভাবে এটা কাজ করে। সাথে দেখব কি কি কম্পোনেন্ট আছে দুটোর ইনসাইডে। প্রথমে খুলব সেন্সর ইউনিট। খোলা মাত্রই প্লাস্টিক ক্যাসিংয়ের অভ্যন্তরে দেখতে পাচ্ছি ছোট্ট একটি ম্যাগনেট পিস। এটা দেখে বোঝা যাচ্ছে ম্যাগনেটিক সুইচের মাধ্যমে ডিভাইসটি কাজ করে। অবশ্যই অ্যালার্ম অন বা অফ হয় একটি ম্যাগনেটিক সুইচের মাধ্যমে। বিষয়টি নিশ্চিত হব অ্যালার্ম ইউনিট খুললেই। এটা খোলার আগে বের করে নেব ব্যাটারি দুটি। ডিভাইসটি খুলতে পেছন দিকে একটি মাত্র স্ক্রু আছে। যেহেতু ডিসঅ্যাসেম্বল করব অবশ্যই স্ক্রুটি খুলে নেব।
ডিভাইস খুলতেই ভেতরে একটি ছোট্ট সার্কিট দেখা যাচ্ছে। চলুন অল্প কথায় বুঝে নেই এই সার্কিট বিষয়ে। প্রথমত সার্কিটে পাওয়ার কানেক্টেড হয়েছে এই দুটি কেবেলের মাধ্যমে। দুটি AAA ব্যাটারির মাধ্যমে মডিউলটি চলে মাত্র 3 ভোল্টে। এটার অ্যালার্ম সাউন্ড বা টোন রেকর্ড করা আছে এই চিপের মধ্যে। চিপটি ফুললি কোটিং করা আছে সিরামিক ম্যাটেরিয়ালে। এরপর এপাশে রয়েছে এটার পাওয়ার সুইচ। পাশেই একটি ট্রানজিস্টর এবং ইন্ডাক্টর দিয়ে করা হয়েছে অডিও অ্যাম্প্লিফাই। অ্যাম্প্লিফাইড অডিও শোনা যায় এই পিএজো বিপার বা স্পিকারের মাধ্যমে। হাই ফ্রিকোয়েন্সির কারণে প্রচুর লাউড শব্দ হয় এই স্পিকার থেকে। সবশেষে স্বচ্ছ গ্লাস কভার্ড এই অংশটি হলো ডিভাইসটির ম্যাগনেটিক সুইচ। এটার কাছে চুম্বক জাতীয় অস্তিত্ব পেলেই সুইচিং পরিবর্তন হয়। চলুন এই সুইচিংয়ের বিষয়টি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি। সুইচের কাছে চুম্বক নিলেই সামান্য শব্দ হয়। হয়তো আপনারা শুনতে পেলেন খুবই সূক্ষ্ম এই সুইচিং সাউন্ড। মূলত এই ছিল অ্যালার্ম সিস্টেমটির কার্যপদ্ধতি। এভাবেই কাজ করে এটার অ্যালার্ম সিস্টেম। আজকের ভিডিওতে একটি ডোর সিকিউরিটি বা অ্যালার্ম ডিভাইস বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করলাম। প্রয়োজন হলে ডিভাইসটি কিনতে পারবেন। 130 টাকায় কেনার লিঙ্ক আছে এই ভিডিওর ডেসক্রিপশনে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, হয়তো কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। নিত্য নতুন গ্যাজেট বিষয়ে নিয়মিত জানতে পারেন। এজন্য অবশ্যই গ্যাজেট ইনসাইডার বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।